নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব চলন ও গমন পার্ট 2। অস্থিসন্ধি, দুই বা ততোধিক অস্থির মিলনস্থলকে অস্থিসন্ধি বলে। অস্থি সন্ধিগুলি পরস্পর লিগামেন্ট দিয়ে সংলগ্ন থাকে। প্রতিটি সন্ধি সাইনোভিয়াল পর্দা বেষ্টিত থাকে। সন্ধি প্রকোষ্ঠে সাইনোভিয়াল তরল থাকায় সঞ্চালনের সময় অস্থিগুলির ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা পায়। মানুষের দ্বিপদ গমনকালে পায়ের যেসব সন্ধিগুলো মুখ্য ভূমিকা গ্রহণ করে সেগুলো হলো উরুসন্ধি বা পেলভিক জয়েন্ট। এই প্রকার সন্ধি শ্রোণীচক্র ও ফিমার অস্থির সংযোগস্থলে অবস্থিত। এই সন্ধি একটি বল ও একটি সকেট নিয়ে গঠিত হওয়ায় একে বল ও সকেট সন্ধি বলে। হাঁটু সন্ধি বা নি জয়েন্ট, এই প্রকার সন্ধি হাঁটুতে অবস্থিত এবং ফিমারের শেষ প্রান্তে ও টিবিয়া ও ফিবিউলার ঊর্ধ্ব প্রান্ত নিয়ে গঠিত। এই প্রকার সন্ধি অনেকটা কবজার মতো হওয়ায় একে কবজা সন্ধি বা হিঞ্জ জয়েন্ট বলে। গোড়ালি সন্ধি বা হিল জয়েন্ট, এই প্রকার সন্ধি গোড়ালিতে অবস্থিত এবং টিবিয়া ও ফিবিউলার শেষ প্রান্ত ও টার্সাল অস্থির সমন্বয়ে গঠিত। এই প্রকার সন্ধিকে কৌণিক সন্ধি বা অ্যাঙ্গুলার জয়েন্ট বলে। মানুষের গমনের সময় লঘু মস্তিষ্ক বা সেরিবেলাম দেহের ভারসাম্য রক্ষায় বিশেষ ভূমিকা গ্রহণ করে। উদ্ভিদের চলন বা মুভমেন্ট ইন প্ল্যান্টস, বেশিরভাগ উদ্ভিদের নির্দিষ্ট কোনো গমনাঙ্গ থাকে না। কতিপয় নিম্ন শ্রেণীর উদ্ভিদ যেমন ক্ল্যামাইডোমোনাস, ভলভক্স, ডায়াটম ইত্যাদি সিলিয়া বা ফ্ল্যাজেলার সাহায্যে গমন করতে পারে। উদ্ভিদের চলনের প্রকারভেদ বা টাইপস অফ মুভমেন্ট ইন প্ল্যান্ট। উদ্ভিদের চলন প্রধানত তিন ভাগে বিভক্ত, যথা ট্যাকটিক বা আবিষ্ট চলন, ট্রপিক বা দিকনির্ণীত চলন এবং ন্যাস্টিক বা ব্যাপ্তি চলন। ট্যাকটিক বা আবিষ্ট চলন বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ বা উদ্ভিদঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তনকে ট্যাকটিক চলন বলে। আলোক উদ্দীপকের প্রভাবে যে ট্যাকটিক চলন হয় তাকে ফটোট্যাকটিক চলন বলে। কয়েকটি এককোষী শৈবালের এরকম চলন দেখা যায়। ট্যাকটিক চলন যখন উষ্ণতার প্রভাবে ঘটে তখন তাকে থার্মোট্যাকটিক চলন বলে। ক্ল্যামাইডোমোনাস নামক শৈবালে এরকম চলন দেখা যায়। ট্যাকটিক চলন যখন কোনো রাসায়নিক পদার্থের প্রভাবে ঘটে তখন তাকে কেমোট্যাকটিক চলন বলে। যেমন ম্যালিক অ্যাসিডের দিকে ফার্ন গাছের শুক্রাণুর চলন। ট্রপিক বা দিকনির্ণীত চলন উদ্দীপকের উৎসের দিকে বা উদ্দীপকের গতিপথের দিকে উদ্ভিদঙ্গের চলনকে ট্রপিক চলন বা দিকনির্ণীত চলন বলে। প্রকারভেদ বা টাইপস। উদ্ভিদের ট্রপিক চলন প্রধানত তিন প্রকারের, যথা ফটোট্রপিক চলন, জিওট্রপিক চলন এবং হাইড্রোট্রপিক চলন। ফটোট্রপিক চলন বা আলোকবৃত্তি
ফটোট্রপিক মুভমেন্ট অর ফটোট্রপিজম। উদ্ভিদঙ্গের চলন যখন আলোক উৎসের গতিপথ অনুসারে হয় তখন তাকে আলোকবৃত্তি বা আলোকবর্তী চলন বা ফটোট্রপিক চলন বলে। উদ্ভিদের কাণ্ড ও শাখা প্রশাখা আলোকরশ্মির সঙ্গে সমান্তরালভাবে বৃদ্ধি পায়, তাই কাণ্ড ও শাখাকে অনুকূল আলোকবর্তী বলে। মূল আলোক উৎসের বিপরীত দিকে অগ্রসর হয়, তাই মূলকে প্রতিকূল আলোকবর্তী বলে। অপরপক্ষে উদ্ভিদের পাতা আলোকরশ্মির সঙ্গে তির্যকভাবে বৃদ্ধি পাওয়ায় পাতাকে তির্যক আলোকবর্তী বা ট্রান্সভার্সলি ফটোট্রপিক বলে। উদ্ভিদঙ্গের আলোকবৃত্তি চলন অক্সিন নামক হরমোনের প্রভাবে ঘটে। আলোক উৎসের বিপরীত দিকে অর্থাৎ অন্ধকারের দিকে বেশি মাত্রায় অক্সিন সঞ্চিত হওয়ায় ওই অঞ্চলের কোষগুলি দ্রুত বিভাজিত হয় এবং ওই অংশের বৃদ্ধি বেশি হয়, ফলে কাণ্ড আলোর দিকে বেঁকে যায়। জিওট্রপিক চলন বা অভিকর্ষ বৃত্তি। উদ্ভিদঙ্গের চলন যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে অভিকর্ষের গতিপথ অনুসারে হয় তখন তাকে অভিকর্ষ বৃত্তি বা জিওট্রপিক চলন বলে। উদ্ভিদের মূল সবসময় অভিকর্ষের টানে পৃথিবীর ভরকেন্দ্রের দিকে অগ্রসর হয়, এই কারণে মূলকে অনুকূল অভিকর্ষবর্তী বলে। কাণ্ড মাটির ওপরে পৃথিবীর ভরকেন্দ্রের বিপরীত দিকে বৃদ্ধি পায়, তাই কাণ্ডকে প্রতিকূল অভিকর্ষবর্তী বলে। পার্শ্বীয় মূল পৃথিবীর ভরকেন্দ্রের সঙ্গে লম্বভাবে বৃদ্ধি পায়, তাই উদ্ভিদের পার্শ্বীয় মূলকে তির্যক অভিকর্ষবর্তী বলে। সুন্দরী গাছের শ্বাসমূলের চলন প্রতিকূল অভিকর্ষবর্তী। জিওট্রপিক চলনের পরীক্ষা। কোনো বীজের ভ্রূণমূল পৃথিবীর ভরকেন্দ্রের দিকে বৃদ্ধি পায়। এই পরীক্ষা থেকে প্রমাণিত হয় যে মূলের চলন অনুকূল অভিকর্ষবর্তী। হাইড্রোট্রপিক চলন বা জলবৃত্তি। উদ্ভিদঙ্গের চলন যখন জলের উৎসের গতিপথ অনুসারে হয় তখন তাকে জলবৃত্তি বা জলবর্তী বা হাইড্রোট্রপিক চলন বলে। উদ্ভিদের মূল সর্বদা জলের উৎসের দিকে বৃদ্ধি পায়, তাই মূলকে অনুকূল জলবর্তী বলে। অপরপক্ষে কাণ্ড সর্বদা জলের উৎসের বিপরীতে বৃদ্ধি পায়, তাই কাণ্ডকে প্রতিকূল জলবর্তী বলে। হাইড্রোট্রপিক চলনের পরীক্ষা। প্রথমে ভ্রূণমূলগুলি অভিকর্ষের টানে নিচের দিকে বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু পরে জল পাওয়ার জন্য পুনরায় চালনির ছিদ্র দিয়ে কাঠের গুঁড়োর মধ্যে প্রবেশ করেছে। এই পরীক্ষা থেকে প্রমাণিত হয় মূলের চলন জল অনুকূলবর্তী। ন্যাস্টিক চলন বা ব্যাপ্তি চলন। উদ্ভিদঙ্গের চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে না হয়ে উদ্দীপকের তীব্রতার প্রভাবে ঘটে তখন তাকে ন্যাস্টিক বা ব্যাপ্তি চলন বলে। পদ্মফুল, সূর্যমুখী ফুল ইত্যাদি তীব্র আলোকে ফোটে এবং কম আলোকে মুড়ে যায়। এই রকম ন্যাস্টিক চলনকে ফটোন্যাস্টি বলে। টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে এবং কম উষ্ণতায় মুড়ে যায়। এই রকম ন্যাস্টিক চলনকে থার্মোন্যাস্টি বলে। শিরীষ, আমরুল প্রভৃতি গাছের পাতাগুলি
দিনের বেশি আলো ও উষ্ণতায় খুলে থাকে এবং সন্ধ্যার সময় কম আলো ও উষ্ণতায় মুড়ে যায়। এই রকম চলনকে নিকটিন্যাস্টি চলন বলে। সূর্য শিশির উদ্ভিদের পাতার লোম প্রোটিনের সংস্পর্শে আসা মাত্র পতঙ্গের দিকে বেঁকে যায়। এই রকম চলনকে কেমোন্যাস্টি বলে। লজ্জাবতী পাতা স্পর্শ করা মাত্র পত্রকগুলি মুড়ে যায়। এই রকম ন্যাস্টিক চলনকে সিসমোনাস্টি বলে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে, যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।